নমস্কার, আমি সৌরভ আর তোমরা দেখছো বাগানবাড়ি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, পাখিদের নিয়েও, কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। আচ্ছা, সবার আগে ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, এই যা গরম পড়েছে, গরমে কিন্তু তোমরা তোমাদের পাখি গাছপালা যার যা পশু পাখি আছে ঘরের শখের, তাদেরকে কিন্তু একটু যত্ন রেখো, কারণ গরম প্রচুর পড়েছে। তো গরমের ব্যাপারটা তো গেল, এবার আমরা আসি হচ্ছে এই যে জিনিসটা আমাদের সামনে রয়েছে, এটাকে বলে হচ্ছে শো বক্স। তো এই শো বক্স নিয়ে আজকে আমরা কেন ভিডিও করছি, বা এই শোবক্সটা আমরা কি জন্য মানে কেন ইউজ করব, বা কিভাবে ইউজ করবো এটা ম্যানুফ্যাকচারার কে, সেটা আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো চলো আগে আমরা পরিচয় করব তার সাথে যে এই শোবক্সটা বানিয়েছে বা এই শোবক্সটার ম্যানুফ্যাকচারার। এটা কোনো কোম্পানি বানায়নি বা এরকম কোনো ব্যাপার না, এটা একজন ইন্ডিভিজুয়াল ব্যক্তি সে বানিয়েছে, যাতে তোমাদের সুবিধা হয় তোমাদের পাখিদের সেল পোস্ট করার জন্য। অনেকে তোমরা যারা আছো, আমি দেখেছি পাখিদের সেল পোস্ট করতে হয় বা এই জাতীয় পোস্ট যারা করো, তাদের জন্য কিন্তু এই শোবক্সটা আজকে খুবই একটা ভালো জিনিস। মানে পাখি বিক্রি করার জন্য বলো, বা আদার্স পাখি তুমি ক্যারি করার জন্য, বা যদি কোথাও তোমরা শোতে অংশগ্রহণ করো, তাহলেও কিন্তু এই ধরনের শোবক্স তোমাদের খুব কাজে লাগবে। তো আজকে আর বেশি কথা না বাড়িয়ে আমরা আলাপ করে নিই যার এই শোবক্স বা যে এই শোবক্সের ম্যানুফ্যাকচারার। এই শোবক্সের ম্যানুফ্যাকচারার হচ্ছে বাপ্পাদিত্য সাহা, বাপ্পাদা। ইনি আমার খুব পরিচিত এবং কাছের একজন মানুষ। তো সবকিছু শুরু করার আগে একটা প্রথা আমরা যেটা করে থাকি বাগানবাড়িতে, সেটা হচ্ছে বাগানবাড়িতে যে ভিডিও আমরা করি না কেন, কারোর সাথে নতুন ভিডিও হোক, কারো বাড়িতে যাই, তো আমরা একটা করে গাছ বাগানবাড়ির তরফ থেকে উপহার দিই। তো আপাতত এটা বাগানবাড়ির তরফ থেকে আপনার থ্যাংক ইউ উপহার। সো মাচ। আচ্ছা, এবার এবার আপাতত একটা জিনিস আমাকে বলো, এই যে শো বক্সটা তুমি বানিয়েছো, তো এটা অ্যাকচুয়াল পারপাসটা কি? দেখো, ব্যাপারটা আমি বলি। শো কথাটার অর্থ হচ্ছে শো বক্স। এখানে সবাই লোকে বিভিন্ন শো বক্স বানিয়ে বিভিন্ন রকমভাবে সেল করছে বা করছে। আদৌ বিষয়টা অন্যরকম। শো বক্সেরও নিজস্ব একটা মাপ হয়। সেই মাপটা ডাব্লিউবিএইচও মেনটেন করে, মানে বাজিগার অ্যাসোসিয়েশন, যে ডাব্লিউবিএইচও ওয়ার্ল্ড বাজিগার অ্যাসোসিয়েশন। তো এই শো বক্সেরও নির্দিষ্ট একটা মাপ হয়। এই মাপটাকে মেনটেন করে আমাদের সমস্ত কিছু করতে হবে। এবার কথা হচ্ছে কি হলো, আমরা বাজিগার হোক বা লাভবার্ড হোক বা ফিঞ্চ হোক বা অন্যান্য পাখি হোক, সেগুলোকে শো বক্সে কেন রাখবো? শো বক্সে রাখা মানে হচ্ছে কি হলো, একটা পাখির সম্পূর্ণ ক্রাইটেরিয়াটা বোঝা। যে কোনো বাজিগারের একটা ক্রাইটেরিয়া হয়, যে পাখিটার থ্রোট স্পট কি আছে, চিক স্পট কি আছে, টেলের কালার কি আছে, সেগুলো শো বক্স ছাড়া নর্মাল কেজে কখনোই বোঝা সম্ভব না। আমি সাধারণত এই বাজিগারটাকে রাখা হয়েছে, এটা সৌরভেরই বাজিগার। তো সৌরভের বাড়িতেই আজকে আমার এই শোটা করা হচ্ছে। তো আমি বলতে চাইছি যে এই বাজিগারটার ক্রাইটেরিয়াটা আমরা বুঝবো শো বক্সে রাখলে। এটা কিন্তু নর্মাল কেজে রাখলে বোঝা যাবে না, বোঝা সম্ভব না। এবং শো বক্সের সব থেকে বড় কথা, যারা আগামী দিনে পার্টিসিপেট করতে চাও মানে কোনো কম্পিটিশানে, তাদের অবশ্যই শো বক্সে পাখিকে রেখে তাদের অ্যাডজাস্ট করতে হবে প্রতিনিয়ত, প্রতিদিন। তাহলেই তাদের পাখি যদি শো বক্সের লাঠিতে স্পার্শে না বসে, সেই ক্ষেত্রে কিন্তু সেই পাখিটাকে শোতে গণ্য করাও হবে না। ঠিক আছে সৌরভ, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এখন এইটা একটা বিস্তর আলোচনা, হয়তো এটা নিয়ে আমি অন্যদিন সৌরভের সঙ্গে কথা বলবো। আজকে আমি এই শো বক্সটার বিশেষত্বটা দেখাই। ধরো সৌরভ, আপনারা বিশেষত্ব দেখানোর আগে আমাকে একটা জিনিস বলো, এই শো বক্সে আমরা কি কি পাখি রেখে শো করতে পারবো? দেখো, এই শো বক্সটা স্পেসিফিক করা হয়েছে বাজিগারের জন্য। ঠিক আছে, সাধারণত বাজিগার এখানে পারফেক্ট ভাবে শো করা হবে। এছাড়াও তুমি এই শো বক্সটাতে করতে পারো লাভবার্ড, করতে পারো ফ্রিঞ্চ, করতে পারো ককাটেল, কনুর, এগুলো হবে না, আচ্ছা, সম্ভব না। যেহেতু শো বক্সটা সাইজে ছোট, তাই তো? হ্যাঁ, অবশ্যই সবকিছুর একটা মাপ রয়েছে। আচ্ছা, আচ্ছা বাপ্পাদা, এই এই যে শো বক্সটা রয়েছে, এটার মানে অ্যাকচুয়ালি মেটেরিয়ালটা কি? এগুলো হচ্ছে অ্যাক্রিলিক সিট। আচ্ছা। ঠিক আছে, এগুলো অ্যাক্রিলিক সিট। সাধারণত আমাদের এখানে শো বক্সে দেখা যায় সবাই লাইটের আলোতে শো বক্স করে পাখি সেল করছে। ওটাতে লাইটের কালারের জন্য পাখির অরিজিনাল কালারটাই বোঝা যায় না, সব হ্যাঁ। থেকে বড় কথা। যার জন্য ওপরে এখানে রাখা হয়েছে ট্রান্সপারেন্ট। হুম। দিনের আলোতে ছবি দিলে পাখির সবসময় তার পারফেক্ট কালারটা বোঝা যায় যে কি রয়েছে, কিন্তু একটা লাইটের আলোতে সেটা কখনোই সম্ভব নয়। হুম। এভাবে প্রতিনিয়তই দেখা যায়। আমিও ফেসবুকের অনেক গ্রুপে রয়েছি, সব জায়গায় রয়েছি, দেখি যে সে যখন পাখিটা কিনতে যাচ্ছে বলছে যে যা শো দিয়েছিল সেই কালারের সঙ্গে মিলছে না। এটা হুম। বাস্তব হবে, কিন্তু অ্যাকচুয়ালি শো বক্সে কখনোই লাইট চলে না। শো বক্সটা নর্মাল থাকবে, যেখানে শুধু একমাত্র পাখি একটা পার্সের মধ্যে বসবে, সেই জায়গাটাকে দেখে পাখিটাকে বিবেচনা করা হবে। ঠিক আছে, তার জন্য ওপরে এই জায়গাটাতে অ্যাক্রিলিকের
আমার ট্রান্সপারেন্ট করা রয়েছে, বাদ বাকিটা সম্পূর্ণই অ্যাক্রিলিক। বাদ বাকিটা আমি বিস্তর আরো ভালোভাবে বলছি। চলো সৌরভ এবার আমরা বলুন। এবার এই যে শো বক্সটা আছে এটার কি কি ফেসিলিটি আছে, কি কি ভাবে আমরা ইউজ করতে পারি সেটা সামনে থেকে দেখি। তো আপাদা এবার তুমি যেটা বলো সেটা হচ্ছে এই শো বক্সের বিশেষত্বটা কি, এটার মেটেরিয়ালটা দেখাও আমাদের আগে। দেখো সৌরভ, এই শোবক্সের বিশেষত্বটা এটাই যে সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিন ভাবে পাখিকে বোঝা যাওয়া, যেটা ওপর থেকে নিচ থেকে সাইড থেকে সব জায়গা থেকে, যেরকম আমি এইটাকে একটা ইসের মধ্যে আচ্ছা, এটা পুরো একটা রিভলভিং 360 আছে। ডিগ্রি ঘোরানো যাবে পাখিটাকে, যার ফলে তুমি ওর প্রতিটা মার্কিং, প্রতিটা থ্রোট স্পট, প্রতিটা চিক স্পট, লেজ, প্রাইমারি টেল, ঠিক আছে, প্রাইমারি ফেদার, ফার্স্ট ফেদার সব দেখতে পারবে। ঠিক আছে, আচ্ছা তো এইটা এটা তো কি গেল। হচ্ছে, এটা রিভলভিং একটা সিস্টেম করা আছে এটা তাই তো? একটা খুব ভালো জিনিস করা হয়েছে, যেটা সাধারণত থাকে। তারপরে যেটা বিশেষত্ব ব্যাপার হচ্ছে গিয়ে হলো, এবার আপনাদের সকলকে বলি, এই শোবক্সটা সব থেকে একটা বিশেষত্ব ব্যাপার, এই যে দেখছেন কালারটা, এই রেড কালারটা কালার আছে আপনার তাই তো? চেঞ্জ করা যাবে। এটা চেঞ্জ করাটা একদম সহজ। এইটাকে খুলে নিয়ে এটাকে জাস্ট খালি ঘুরিয়ে দিলেই এটা তখন ব্লু হয়ে যাবে। তখন আপনি কালারটাকে চেঞ্জ করে দিতে পারবেন। এটা পাখির কালারের উপরে নির্ভর করে যে আপনি কোন কালারটা ব্যবহার করবেন, কোন কালারটা আপনার ওখানে যাচ্ছে, সেই ক্ষেত্রে বক্সটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। আপনাকে কালারের নিয়ে চিন্তা করতে হবে না। ঠিক আছে, এটা দুটো কালার করা যায়। আর আরেকটা কালার যেটা মানে হচ্ছে এটা একটা এটা বেস যদি কালার। এটা যদি চাই আমরা, মানে এই প্লেট গুলো তো বিভিন্ন কালারের, মানে লাল আর সবুজ নীল করা আছে এখানে। তো এইগুলো তো আমরা হলুদ বা কালো এগুলো চেঞ্জ করে নিতে, মানে প্লেট গুলো আমাদের এক্সট্রা লাগবে শুধু, হ্যাঁ, তাই তো? মানে এই প্লেট গুলো। প্লেট গুলো ইনক্লুডিং এই শো বক্সের সাথেই আসে। আচ্ছা, আর কোনো যদি এক্সট্রা প্লেট কেউ চায় তাকে সেটা তাকে করে আলাদা দেওয়া করে যাবে। করে দেওয়া যাবে অন্য ঠিক কালার। আছে। এছাড়াও এইবার আপনি মনে করুন যে আপনি হোয়াইটের মধ্যে রেখে করবেন, যেটা সব থেকে পাখির কালার বুঝতে পারার সব থেকে ভালো জায়গা, আপনি পুরো সম্পূর্ণ হোয়াইটেও রাখতে পারেন, তার মানে আপনার কালার হলো তিনটে। মানে একটা শো বক্সে তিনটে কালার আমরা অলরেডি পেয়ে যাচ্ছি। ঠিক আছে, দারুণ লাগছে দেখতে। ঠিক আছে, এবার এদিকে আসতে হবে সৌরভ। এখানে আসলে এখানে হচ্ছে কি হলো শো বক্সটার গেট। আচ্ছা, স্লাইডিং এই গেট। গেটটা এই যখন গেটটা আপনার দিয়ে আমরা পাখি ঢোকাবো বা বের ঢোকাবো করবো। বা ধরবো, আচ্ছা। ঠিক আছে, এই গেটটা যখন আটকে যাবে, যখন আমি এটা দিয়ে দেবো, তখন এই গেটটাও ভিজুয়াল বন্ধ হয়ে যাবে, এটা আর হিডেন হয়ে গেল, এটা আর দেখা গেল না। সব থেকে বড় কথা হচ্ছে এই, আচ্ছা, দেখো গেটটা আগে গেটটা আর দেখা দেখা যাচ্ছিল, যাচ্ছে না। যেহেতু আমরা এটা ঢুকিয়ে দিলাম গেটটা আর দেখা যাবে না, তাই তো? একদম আচ্ছা বাপ্পা, এই ওপরের এটা কি কাঁচ না অ্যাক্রিলিক? অ্যাক্রিলিক। ফাইবার, মানে এটা ভেঙে যাওয়ার, মানে হাত থেকে না পড়ে না গেলে না ভেঙে না, যাওয়ার ওরকম হওয়ার ওইসব কোনো চান্সেস কোনো নেই, চান্সেস তাই তো? খুবই কম। আচ্ছা, এই স্টিল আর সামনের যে জালটা আছে এটা লোহার না স্টিলের? এটা এসএস এর আছে। এটা যদি অনেকে কেউ যদি মনে করে তার ক্লিয়ারেন্স লাগবে, সেই ক্ষেত্রে অ্যাক্রিলিক দিয়েও এই জালের বদলে করে দেওয়া যাবে এটা। আচ্ছা। ঠিক আছে, দু রকম ভাবেই করা যাবে। সেটা আগামী দিনে আমি চেষ্টা করছি যাতে দু রকম ভাবে ইউজ করতে পারে মানে সকলে। সামনেটা কেজটা মানে হ্যাঁ, জালও হতে পারে, বা ওটা অ্যাক্রিলিক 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 শীটও জেলেও হতে হতে পারে। পারে। আচ্ছা বাপ্পা, এই যে সামনে যে নামটা লেখা আছে এটা তোমার কোম্পানির নাম তাই হ্যাঁ, তো? এটা আমার মানে ফেদার প্যাশন, আমার ফেসবুক পেজের যেটা নাম। তোমার ফেসবুক পেজের নাম, তো আমি বাপ্পাদার ফেসবুক পেজের লিঙ্কটাও দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে চেক করে নিতে। বাপ্পাদার পাখির সম্বন্ধে, ওষুধ সম্বন্ধে বিভিন্ন রকম জিনিসপত্র দেওয়া আছে। এ বাপ্পা ধরো এই ফেদার প্যাশন যে লেখাটা আছে, ওপর দিকেও লেখা লেখা আছে, অনেকে বললো যে দাদা আমাকে এই লেখাটা না দিয়ে যদি আমার যে নাম, ধরুন কোনো একটা এভিয়ারির নাম, সেই নামটা করে দেওয়া যাবে তো? অবশ্যই করে দেওয়া যাবে, এটা সম্পূর্ণ করে দেওয়া যাবে, এটা না করার মতন কিছুই নেই। ঠিক আছে, এটা খালি সে যে তার লোগো বা নাম সেটা সে দিয়ে দিতে পারে। এটার জন্য সামান্য কিছু হয়তো এক্সট্রা পয়সা নেবে লেজার করতে। আচ্ছা। ঠিক আছে, এছাড়া আর কোনো কিছুই না। তো এটার যা কস্টিং, আমি বাপ্পাদা, যারা তোমরা ফোন করে নেবে বাপ্পাদার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যারা বাপ্পাদার থেকে নিতে চাও বা বানাতে চাও এরকম, বাপ্পাদাকে কল করে নিতে পারো। কস্টিং খুব একটা বেশি আহামরি না, মানে যেরকম বক্স এখন আমরা দেখতে পাই এদিক ওদিক শো বক্স, সেগুলোর তুলনায় কোয়ালিটি এর অনেক ভালো, অনেক বেটার কোয়ালিটি। আমি দেখো সাইড থেকেও দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে একদম crystal clear দেখা যাচ্ছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু। শো বক্স আমরা কেন ব্যবহার করব, কি জন্য ব্যবহার করব, এবং শো বক্সের বেনিফিট কি আছে। তো বাপ্পাদা, একটা জিনিস আমাকে বলো, এই শো বক্সটা মানে মোটামুটি ইন্ডিয়ার সব জায়গায় ট্রান্সপোর্টেবল তো? সব জায়গায় ট্রান্সপোর্টেবল, এটা একদম ইজি, এটা একদম হালকা,
সহজেই এটাকে যে কোনো জায়গায় ক্যারি করা যায়, খুব আচ্ছা। বেশি ওয়েটও না। হ্যাঁ। এটা 1 কিলো থেকে 1.5 কিলোর থেকেও নিচে ওয়েট, আমি যদিও মাপিনি তাও আমি বলে দিচ্ছি, একদম হালকা এটা। তো এটা যেহেতু হালকা, তোমরা সব জায়গায় ক্যারি করতে পারবে। আর আমি সবাইকে একটাই কথা বলবো, যে তোমরা যারা বাজরিগান নিয়ে চিন্তা করছো বা বুদ্রি পাখি নিয়ে চিন্তা করছো, যারা শো এর জন্য চিন্তা করছো, তারা কিন্তু এই ধরনের শো বক্স অবশ্যই অ্যাপ্রোচ করতে পারো। আমি বাপ্পাদার নাম্বারটা দেখো স্ক্রিনে অলরেডি দিয়ে দিয়েছি। তো বাপ্পাদার সাথে যোগাযোগ করে নিতে পারো, বাপ্পাদার সাথে কথা বলে নিতে পারো। এছাড়া যদি তোমরা কোনো রকম এরকম ছাড়াও অন্যরকম কাস্টমাইজ যদি কেউ রকম বানাতে চাও, ধরো অন্যরকম ভাবে কেউ সাইজটা বললো বাপ্পাদা, তাহলে না, সেক্ষেত্রেও তো বানিয়ে দেবে। এগুলোর এক একটা মাপ হয়, যেরকম সাইজ যেরকম খুশি না, বললে আমি সেটা বলছি হবে না। না। হুম। মোটামুটি যদি কেউ কাস্টমাইজ, ধরো কেউ শো করবে না কিন্তু অন্যরকম পারপাসে ইউজ করবে, তো সেক্ষেত্রে তার কাস্টম সাইজ হিসাবে তো হ্যাঁ, বানিয়ে দেওয়া সেটা যাবে। করা যাবে, কিন্তু তাহলে আমাকে দেখতে হবে সেই বিষয়টা। হ্যাঁ। তো ঠিক আছে। মোটামুটি যারা শো করবে এই ধরনের শো বক্সে, মানে শো এর জন্য যারা চিন্তা করছো, তারা কিন্তু এই ধরনের শো বক্সের জন্য অবশ্যই অ্যাপ্রোচ করতে পারো। বাপ্পাদের সাথে তোমরা যোগাযোগ করো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব বাপ্পাদা। তো আশা করব এই গরমে তোমরা তোমাদের পাখিকে সুস্থ সবল রাখবে, পাখিকে যত্ন করার জন্য যা যা প্রয়োজন তোমরা করবে। যদি কোনো অসুবিধা হয়, আমার নাম্বারটা অলরেডি স্ক্রিনে দেওয়া আছে, দেখো। আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি বাপ্পাদার নাম্বারটাও দিয়ে দিয়েছি, বাপ্পাদার সাথে যোগাযোগ করতে পারো। বাপ্পাদা কিন্তু পাখির ওষুধ বা মেডিসিন নিয়ে অনেক নলেজ আছে, বাপ্পাদাও তোমাদের হেল্প করতে পারবে। ঠিক আছে, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। নমস্কার। নমস্কার।